বেআইনিভাবে রেলের জমি দখল করে রাখাকে পুনরুদ্ধারের অভিযান চালালো পূর্ব রেল কর্তৃপক্ষ। এর আগেও শিয়ালদহ নর্থ ডিভিশনের বিভিন্ন স্টেশনে একাধিকবার অভিযান চালিয়েছে রেল পুলিশ। এবার এক ধাপ এগিয়ে কড়া পদক্ষেপ নিল রেল কর্তৃপক্ষ। আজ কাঁচরাপাড়া ওয়ার্কশপ গেট সংলগ্ন এলাকায় রেলের জমি পুনরুদ্ধার করল আরপিএফ এর বিশেষ টিম। জানা গিয়েছে, আজ ওয়ার্কশপ এলাকায় বেশ কয়েকটি ঘরবাড়ি পুনরুদ্ধার করে সিল করে দেয় রেল পুলিশ। সেই বাড়িগুলিতে কেউ থাকতো না বলেই জানা গিয়েছে। এর আগেও রেলের তরফে একাধিকবার জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আগামী দিনে এরকম অভিযান চালিয়ে রেলের জমি পুনরুদ্ধার করা হবে বলে জানা গেছে রেল সূত্রে। কটা সিল হলো আজকে? আজকে আপনার 1050 এবি, এটা কত আছে এ, আর আপনার ওইদিকে L18 এবি। আচ্ছা, আপনি কি দেখলেন এসে? আমি দেখলাম আমার জলের লাইন সব সিল আছে কিনা, ওকে আছে, সব ঠিক আছে। ওনারা এবার সিল করলো, সব প্রোটেকশন ফোর্সেস। এটা কি কাঁচাপাড়ার ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট ডাবল। হ্যাঁ। কজন ফোর্স এসেছিল? কজন আপনার 6জন। দেখতে দেখতে 5 বছর হলো আমাদের একসাথে পথ চলা। কাটিয়েছি আনন্দের নানা মুহূর্তগুলো, অঙ্গীকারবদ্ধ আজীবন এইভাবেই পাশে থাকব। ভালোবাসা আর সৌন্দর্যের আকর্ষণ ঠিক যেন প্রথমবারের মতন। ভরসা যেখানে পুরোপুরি, ভালোবাসাও সেখানে অটুট। বি দাস অ্যান্ড সন জুয়েলার্স ফিরে এলো নতুন রূপে, নতুন সাজে। বি দাস অ্যান্ড সন জুয়েলার্স, ওয়ার্কশপ রোড, কাঁচরাপাড়া। সমস্ত রকমের বেবি ফুড, হেলথ ড্রিঙ্কস আর সব ব্র্যান্ডের কসমেটিক্স প্রোডাক্টসের সেরা সম্ভার সহেলি কসমেটিক্স, স্টেশন রোড, গান্ধী মোড়, চৌমাথা, কাঁচরাপাড়া। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা। বাবা বিরিয়ানি নিয়ে এসেছে বিরিয়ানি প্রেমীদের জন্য আনলিমিটেড ডিশের ব্যবস্থা। মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি। 200 টাকায় মটন ও 130 টাকায় চিকেন বিরিয়ানি, তাও আনলিমিটেড। জমে যায় যদি হয় সাথে বড় হানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। বাবা বিরিয়ানি 109 ওয়ার্কশপ রোড, থানার মোড়, কাঁচরাপাড়া, পিসি চন্দ্র জুয়েলার্সের কাছে। চোখেতে ভাসে বিরিয়ানি।